আজ কোনো কবিতা নয়, আজ আমি আপনাদের নিয়ে যাব এক সুন্দর গ্রামে, যে গ্রামের নাম দ্বারবাসিনী। আশা করছি এই গ্রাম আপনাদের খুব ভালো লাগবে। তাহলে চলুন আমরা আজ সেই গ্রাম পরিদর্শন করে আসি। এই গ্রামের নাম দ্বারবাসিনী। কি সুন্দর নাম না? কিন্তু এই নামের কারণ হলো এই গ্রামের দ্বারে বাস করেন এক দেবী, বিষহরী, অর্থাৎ যিনি সব বিষ হরণ করেন। তিনি মা মনসারই এক রূপ। তাই গ্রামে প্রবেশ করার সময় সকলেই এই দেবীকে প্রণাম জানায়। আর দেবী মানুষের মনের যত বিষ, অর্থাৎ রাগ, হিংসা, দ্বেষ, ভয়, লোভ, প্রতিহিংসা, এই সব হরণ করে তাদের শুদ্ধ চিত্তে গ্রামে আহ্বান জানান। বছরে একদিন এই মন্দিরে খুব ধুমধাম করে পুজো হয়। মেলা চলে বেশ কয়েকদিন ধরে। এই গ্রামে পাবেন সবুজের মেলা। দূর দূর পর্যন্ত শ্যামল ধানের ক্ষেত, ঠিক যেন সবুজ সমুদ্র। হাওয়ার দোলে ধানের গাছ ঢেউ তুলে দেয় ছন্দে ছন্দে। আর গাছে গাছে রাস্তার দুপাশে ফুলের বাহার। আপন মনে আপন আনন্দে নিজেদের সারিয়ে রাখে ফুলেরা ফুলের সজ্জায়। কেতকী, কলকে, জবা, টগর, কত রকমের ফুল, লাল, সাদা, গোলাপি, হলুদ, সব রঙই তারাও নিজের পরিচয় দেয়। মাঝে মাঝে চোখে পড়ে শান্ত স্নিগ্ধ দিঘি, যার জলে হাঁসেরা নির্ভয়ে বিচরণ করে চলে। আর দিঘির পাড়ে সারি দিয়ে দাঁড়িয়ে আছে নারকেল গাছেরা, ঠিক যেন কি দেখার অপেক্ষায়, মনে হয় যেন শান্তিদূত। আরও দূরে দেখা যায় বিশাল অশ্বত্থ গাছের নিচে রয়েছে প্রাচীন বুড়ো শিবতলা। এই গ্রামে সব মানুষের আসা, চলে যাওয়া আর সব ঘটনার সাক্ষী হয়ে সে আজও সকলের প্রিয় বন্ধু। জানেন, প্রায় 400 বছর ধরে সে এই বন্ধুত্ব রক্ষা করে চলেছে। এখানে আজও প্রতি সন্ধ্যায় মেয়েরা শঙ্খ বাজিয়ে আহ্বান জানায় সন্ধ্যাকে। ঘরে ঘরে জ্বলে ওঠে প্রদীপের শিখা। ধূপ ধুনোর গন্ধে ভরে যায় আকাশ বাতাস। পাখিরা ফিরে চলে নিজের বাসায়। ধীরে ধীরে নামে অন্ধকার। এখানে আজও আকাশে দেখা যায় ধ্রুব তারা, সপ্তর্ষি মণ্ডল আর আকাশগঙ্গা। জোনাকিরাও আসে তাদের আলো নিয়ে লুকোচুরি খেলতে। কখনো কখনো শোনা যায় পেঁচাদের ডাক। ধীরে ধীরে নেমে আসে স্নিগ্ধ মনোরম রাত্রি। শান্তির চাদর ঢেকে দেয় এই গ্রামকে। আচ্ছা, আমার সাথে যাবেন নাকি একবার এই গ্রামে দ্বারবাসিনী? আমার এই লেখা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। থ্যাংক ইউ।